যে কাজটি দেখছি সেটি হচ্ছে 32 ইঞ্চি এলইডি টেলিভিশন। আর এর প্রবলেমটি হচ্ছে ব্ল্যাক স্ক্রিন। তো এইখানে যে প্যানেলটি আছে সেই প্যানেলটি হচ্ছে 32 ইঞ্চির সিঙ্গেল কফ। আমরা সবচেয়ে বেশি প্রচলিত হচ্ছে এর আইসির নাম্বার অনুযায়ী SM4186 4186 আইসি নামে খুব পরিচিত এই টিকনটি বা প্যানেলটি। তো এই যে প্যানেল এর যে সমস্যাগুলো প্রতিনিয়ত হয় বা সবসময় যে ফোনগুলো আছে এটা নিয়ে বেশ কিছু ভিডিও দেওয়া আছে, তারপরেও বেশ কিছু কমেন্ট আছে যেগুলোর কাজ করার পরে অনেকে সফলতা পান না। তো তাদের সফলতার জন্য আজকের ভিডিওর বিষয়বস্তু বিস্তারিত আলোচনা। তো আমরা 4186-র যে কমন সমস্যাগুলো পাই সেই সমস্যা এবং সমাধানের পথ অনেকে যারা ব্যর্থ হন তার কারণ এবং সমাধানগুলো খুব সহজে কীভাবে করতে পারেন তার বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তো ফ্রেন্ড, এই মতো যে কাজটি দেখছি এর ফার্স্ট আমাকে যেটা করতে হবে যে কন্ডিশনটা কী আছে। তো ফার্স্ট কন্ডিশনে আমরা পাওয়ার অন করছি, পাওয়ার অনে রেড লাইট জ্বলে গেছে। আমরা স্ট্যান্ড বাই রিলিজ করব। স্ট্যান্ড বাই রিলিজ করলাম, একদম ফুল প্লান। স্ক্রিন ব্যাকলাইট ওকে, কিন্তু নো গ্রাফিক্স, কোনো ইমেজ নাই প্যানেলে। তো সেহেতু আমরা কি করতে পারি? ফার্স্ট করণীয় হচ্ছে এর ভিসিসি সাপ্লাইগুলো ইনপুট হয়েছে কিনা। আমরা এখানে 12 ভোল্ট প্রেজেন্ট পাচ্ছি এবং এই 12 ভোল্ট ফিউজ দ্বারা পার হওয়ার পরে ক্যাপাসিটার ফিল্টারিং করছে 12 ভোল্ট। এই 12 ভোল্ট ডিসি টু ডিসি আইসি গামা লেভেল শিফটার তিনটা মিলে এই আইসিটি এইখানে ইনপুট করছে। তো এইখানে থেকে ফার্স্ট যে ইনপুট ভোল্টেজটা সেটা 12 ভোল্ট ইনপুট করছে। আমরা দেখতে পাবো এখানে 12 ভোল্ট, সরি 1.8 ভোল্টেজ, 1.8 ভোল্টেজ, 3.3 ভোল্টেজ, V1 ভোল্টেজ 0, টোটাল এভিডিডি পয়েন্টেও 0। এখানে 12 ভোল্ট ইনপুট করছে আইসির কোথায় আমরা দেখতে পাবো কত নম্বর পিনে। ফুল ডাটা শিট নিয়ে আমি কথা বলবো। এখানে 12 ভোল্ট সাপ্লাই, এখানে 12 ভোল্ট লেখা আছে এবং এই টেস্ট পয়েন্টটি চলে আসছে কোথা থেকে, এই সাইড দিয়ে এখানে। এইখানে 12 ভোল্ট ইনপুট করছে, এবার এটা এখান থেকে সাপ্লাই নিয়ে এখানে এভিডিডি ভোল্টেজ করছে। তো এইখান থেকে সরাসরি আইসির কত নম্বর পিনে এইখানে 12 ভোল্ট ইনপুট হয়েছে। তো সরাসরি আইসিতে 12 ভোল্ট ইনপুট হয়েছে এবং হওয়ার পরে প্যানেলটিতে যে কমন ভোল্টেজগুলো 3.3, 1.8 এই ভোল্টেজটি প্রেজেন্ট হয়েছে। তার মানে আমাদের মেইন যে টিকনটি আছে এটা ওকে। টিকনের যে SM4186 আইটিটি মোটামুটি আমরা ধারণা করতে পারি যে আইসিটি ওকে, কারণ আইসি ওকে না থাকলে মেনলি যে ভোল্টেজগুলো আমরা পাচ্ছি কিছু ভোল্টেজ, এই ভোল্টেজগুলো রেডি হতো না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 1.8 ভোল্টেজ প্রেজেন্ট, 3.3 ভোল্টেজ প্রেজেন্ট। এর মানে আমরা ধরে নিতে পারি আইসিটি ওকে। তো এরপরে এভিডিডি সাপ্লাইটি যেটি হয় এখানে সেই বুস্টিংটি হচ্ছে না এবং V1 ভোল্টেজটি। তো অনেক সময় 4186 আইসির পাশে যে ক্যাপাসিটরগুলো আছে এই ক্যাপাসিটরগুলো অনেক সময় শর্টেজ থাকে। তো ক্যাপাসিটার শর্টেজগুলো নির্ণয় করতে হলে আমাকে কুল টেস্টে যাইতে হবে। এটা আপনি দুইভাবেই করতে পারেন, ডায়েট মোডে চেক করতে পারেন, বাজার মোডে চেক করতে পারেন। তো আমরা এইখানে যদি যারা একদম বিগিনার তারা সবসময় বাজার মোডে চেক করে, আমি মোডটি দিয়ে দেখব। ক্যাপাসিটারগুলো ওয়ান সাইড বিপ করবে, ওয়ান সাইড করবে না। আরও কিছু ট্রিক্স আছে যেগুলো আমাদের ক্লাসে বিস্তারিত আলোচনা করা হয়। যারা এলইডি এলসিডির কাজগুলো বেসিক অনুসারে করতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে। আমরা সকল ক্যাপাসিটরগুলোকে কুল টেস্ট করে নিতে পারি। যারা শুরু করছেন তাদের জন্য, আর যারা কাজগুলো করে অভ্যস্ত তাদের জন্য তো অবশ্যই এই টিপসগুলো না, কারণ তারা এই বিশেষ করে এই প্যানেলগুলো অধিক কাজ আসে যারা এলইডি এলসিডি কাজ করে তাদের কাছে, বিধায় এটা মোটামুটি তাদের কাছে মুখস্থ।
তো তারপরেও যারা ফল্টে পড়েন যে হচ্ছে কাটিং করছেন, 2 সাইড কাটিং করছেন, রেজাল্ট হচ্ছে না, কোনো কম্পোনেন্ট শর্টেজ আছে, এটা আপনারা ভালো করে জাস্টিফাই না করে ফাইন্ড আউট না করার ফলে যখন কাটিং করেন তখন প্যানেলগুলো রেডি হয় না। সেক্ষেত্রে অনেকে কপস রিপ্লেস করেন, অনেকে বিভিন্ন ধরনের ইস্যু তৈরি করে প্যানেলগুলোকে একদম ডেড করে দেন। তো এই ক্ষেত্রে অবশ্যই এই যে সাপ্লাইগুলো আছে, সাপ্লাইগুলো কুল টেস্ট খুবই প্রয়োজন। তো আমরা এখানে বিফ করছে কিনা এটা ভালো করে দেখে নিয়েছি। মূলত যারা ফেল করেন কাজগুলোতে, এটা অন্যতম কারণ যে এখানে বেশ কিছু কম্পোনেন্ট আছে যেগুলোকে আপনারা জাস্টিফাই না করেই জাস্ট প্যানেল দেখছেন, ভিডিওতে দেখছেন যে কাটিং করলেই হয়ে যাবে এরকম। তো কাটিং করলে হয়তো হয়, কিছু কিছু কাজে হয়তো এই ধরনের ইস্যু আছে যখন কাটিং করার পরে রেজাল্ট আসে না। সেই ক্ষেত্রে আমরা দেখতে পারি কোনো কম্পোনেন্ট শর্ট আছে কি না, অনেক সময় আইসি ড্যামেজ থাকে, কোনো সময় কফ খারাপ থাকে। কফ যদি এটা অ্যাক্টিভ না হয়, ইনেবল না হয়, তাহলে এটা বুস্টিংও হয় না। সেই ক্ষেত্রেও আরেকটি ইস্যু আছে। তো ফ্রেন্ড, আমরা এটিকে মোটামুটি ক্যালকুলেশন করছি, এর কুল টেস্টগুলো সম্পূর্ণ করছি, টোটাল প্যানেলে অল ওকে, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট নাই। আমাদের বুস্টিং হচ্ছে না প্যানেলে। আর এই না হওয়ার জন্য যে কারণ, সেটা হচ্ছে এই 41 CSC আইসির যখন কোনো ভোল্টেজ শর্ট ওভারলোড হবে তখন এই আইসিটি অটোমেটিক সেভ মোড বা প্রোটেকশন মোড, OVP, ওভার ভোল্টেজ প্রোটেকশন মোড, তো এই মোডে চলে যাবে আইসিটি। আর এইটারই একটা রূপ হচ্ছে ব্ল্যাক স্ক্রিন। আমরা আবার দেখব যে এখানে ভোল্টেজটি হচ্ছে কিনা। আমরা দেখছি যে V1 ভোল্টেজ জাস্ট 0 দেখাতেছে, এখানে V1 ভোল্টেজ প্রেজেন্ট নাই, V1 ভোল্টেজ নাই, 0.80। তো এই ক্ষেত্রে যাদের কাছে বার্নিং মেশিন নাই বা যারা একদম কাজ শুরু করছেন, তেমন কিছু নাই, তারা এই প্যানেলগুলোর গেট সাপ্লাই সাধারণত দুই দিকে প্যানেলের থাকে। এখানে কিছু টেস্ট পয়েন্ট করা আছে, এটা মূলত গেট সাপ্লাই, এটা এই সাইডের এবং অপর সাইডে এইখান থেকে এই পর্যন্ত। এই গেট সাপ্লাই মূলত 80% প্যানেলগুলোতে শর্টেজ থাকে, আর এই কারণেই ভোল্টেজটা প্রোটেকশনে যায়। আমরা এই প্যানেলের যে কমন সমস্যা সেটি হচ্ছে কাটিং। আমরা দুই ধরনের সলিউশন করে থাকি। একটা হচ্ছে অনেক টেকনিশিয়ান আছে যাদের কাছে বন্ডিং মেশিন আছে, তারা ওয়ান সাইড ওপেন করে দেয় গ্লাসের। আর ওয়ান সাইড ওপেন করলে যে প্রবলেমগুলো হয় সেটি হচ্ছে বাই চান্স আমরা এই সাইড কাটিং করলাম, এই সাইড ফল্ট, অনেক সময় মিস্টেক হয়, কারণ সেম লাইন এই সাইড ওই সাইড বোঝার ক্ষেত্রে আমরা কিছু ব্যবহার করি, সূত্র ব্যবহার করি যে আসলে অরিজিনালি এই সাইড প্রবলেম না এই সাইড প্রবলেম। আমাদের ক্লাসে আরও বিস্তারিত তথ্য দেওয়া থাকে যেগুলোর মাধ্যম দিয়ে আসলে কোন সাইডটি কাটতে হবে, বিস্তারিত আলোচনা আমাদের ক্লাসে থাকে। তো আমরা এই প্যানেলটিতে ওয়ান সাইড কাটিং করব। তো যারা বিগিনার, যারা বিস্তারিত বোঝেন না, তারা ওয়ান সাইড কাটিং করার পরে যদি সমস্যা হয় বা রিমুভ করার পরে যদি সমস্যা হয়, সমস্যার সমাধান না হয়, সেক্ষেত্রে প্যানেলগুলো নষ্ট বা ফেলে দেয় বা গ্রাহককে বলে যে একদম হবে না, সেই ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা থাকে। তো আমাদের টিপসগুলো হচ্ছে প্যানেলগুলোকে প্রপার রেডি করার। তো আমরা এই ক্ষেত্রে যারা বিগিনার বা যারা কাজ শুরু করেন, যাদের কাছে বার্নিং মেশিন নাই, তাদের কাজ হচ্ছে ওয়ান সাইড কাটিং করতে হবে। বিশেষ করে গেট সাপ্লাই মেন যেগুলো ভোল্টেজ শর্ট হয়, যে ভোল্টেজগুলো শর্ট হয় সেই ভোল্টেজগুলোকে কাটিং করতে হবে। আর কাটিং করলে আমাদের প্যানেলের কাঙ্ক্ষিত রেজাল্ট চলে আসবে। তো এখানে যে কাজটি করব সেটি হচ্ছে আমরা এই প্যানেলটিকে এই সাইডটা কাটিং করে নিয়েছি। একদম মেইনলি যে ভোল্টেজগুলো গেট সাপ্লাই বারবার শর্ট হয়, কারণ কাজগুলো খুবই কমন এবং কন্টিনিউ আমাদের কাছে আসে। এইটার সমস্যা মোটামুটি কমন যেখান থেকে হয় সেইখান থেকেই সলিউশনগুলো বের করি। আর বিস্তারিত দেখলে বা সূত্র বোঝা থাকলে আসলে কোথায় কাটতে হবে এটা আপনি প্রপার বুঝতে পারবেন আমাদের ক্লাসে। তো আমরা এখানে বেশ কিছু লাইন ডিসকানেক্ট করলাম এবং করার পরে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি দেখব। কাঙ্ক্ষিত রেজাল্ট, পাওয়ার ইন্ডিকেটর স্ট্যান্ড বাই রিলিজ করছি এবং সামনে সিমটম, ওয়ালটন লোগো, একদম পারফেক্ট স্ক্রিন।
যে গ্রাফিক্স চলে এসছে নো সিগন্যাল পারফেক্ট। আমাদের প্যানেলটি ফার্স্ট পর্যায়ে একদম ব্ল্যাঙ্ক ছিল এবং এই ব্ল্যাঙ্ক সমস্যা, এই ধরনের সলিউশন অনেকে কাজ করেন, বুঝে করেন না করেন, আমি টিপস দেওয়ার চেষ্টা করছি যেগুলো হচ্ছে 41 CIC আইসির মেন অনেকে কাটিং করার পরে সমস্যাগুলোর সমাধান হয় না, সেগুলো টিপস নিয়ে। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের চ্যানেলে LED LCD রিপেয়ারের ডিটেলস আলোচনা করা হয়। যারা LED ইন্টারেস্ট আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আর যারা এখনও চিন্তাভাবনা করছেন যে ট্রেনিং কোথায় করব, LED LCD কাজ পারবো কিনা, আপনি যদি CRT কাজ করে থাকেন, আপনি যদি ইলেকট্রনিক্স কাজের সাথে রিলেটেড থাকেন, তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে। যারা নিজেকে আপগ্রেড করতে চান, আমাদের ঈদের পরে যে ব্যাচটি হবে মোটামুটি স্টুডেন্ট হয়ে গেছে। যারা নতুন করে সিরিয়াল নিতে চান পরের মাসের জন্য নিতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে। সামনে যে ব্যাচগুলো প্রশিক্ষণগুলো হবে, এখানে বর্নিং মেশিন সহকারে, বর্নিং মেশিনের কাজ সহকারে আমরা ট্রেনিংগুলো করাই, যেখানে RT809FH সফটওয়্যার রিলেটেড সকল বিষয়গুলো আমাদের ক্লাসের মধ্যে থাকে আর কি। আর যারা নিজেরা আপডেট হতে চান, অ্যাডভান্স লেভেল কাজ করতে চান, যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে। তো ফ্রেন্ড, দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে।